দেখো, তোমাদেরকে আজকে আমি একটা গোপন ট্রিক্স বলছি। আমরা মেয়েরা রান্না করতে ভালোবাসি আর না বাসি, আমাদের তো রান্না করতেই হয়, সেটা কোনো কথাই নয়, করতেই হয়। এবার সাধারণত করতে হয়, অনেকেরই রান্নার লোক আছে তারা হয়তো করে দেয়, কিন্তু মাথা খাটিয়ে তাদেরকেও বলে দিতে হয় যে কী রান্না করতে হবে। তো গোপন ট্রিক্সটা হলো যে বরকে বা বাড়ির লোককে হাতে রাখার একমাত্র উপায় হলো ভালো ভালো রান্না করে খাওয়ানো। যদি তুমি ভালো ভালো রান্না করে বাড়ির লোককে খাওয়াতে পারো, তাহলে কিন্তু বাড়ির লোক এবং তোমার হাজব্যান্ড একদম তোমার ফ্যান হয়ে যাবে।